আমরা সবসময় একা, এই সন্ধ্যার মতো। আমরা আসলে একটা নিঃসঙ্গ মাছ, যে আসলে জলে ডুবে থাকার চেষ্টা করছি কিন্তু ডুবতে পারছি না, কারণ আমরা ডুব জানি না। কবি বলেছেন, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। এই যে হাজার বছরের ক্লান্তি, এই যে হাজার হাজার বছর ধরে বয়ে নিয়ে বেড়ানো, এই ক্লান্তিটা আসলে আমাদের ভিতর থেকে প্রতি মুহূর্তে বেরিয়ে আসছে। প্রতি মুহূর্তে আমরা আমাদের ক্লান্তির কাছে ফিরে যাচ্ছি। দিন শেষে সবাই একা হয়ে যাচ্ছে। রাত আমাদের সেই নিঃসঙ্গতার খেলা ঘুরে নিয়ে চলছে। তুমি চলে যাও, তুমি চলে যাও, যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে। লঞ্চগুলো ছেড়ে যায় সদরঘাট। আমি ভাবি তুমি কেন চলে যাও? তুমি কেন চলে যাও? কিসের টানে? কার কাছে যাও? হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার ও শোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণে, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা। সবুজ ঘাসের দেশ, যখন সে চোখে দেখি দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে। ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। সব পাখি ঘরে ফিরে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। তুমি তো জানো না কিছুই, না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। সে কি জানিত না হৃদয়ের অপচয়,